আন্তর্জাতিক আদালতের মাধ্যমে বঙ্গোপসাগরে বাংলাদেশের সীমানা নির্ধারিত হয় ১,১৮,৮১৩ বর্গ কিলোমিটার এলাকায় মৎস্য আহরণে আইনগত ও ন্যায়সঙ্গত অধিকার প্রতিষ্ঠিত হয়েছে। এখন ভারত মহাসাগরে মাছ ধরার অধিকার রয়েছে বাংলাদেশের। এক টুনা মাছ ধরেই বছরে কোটি কোটি ডলার আয় করছে ভিয়েতনাম। ২০১১ সালে দেশটি টুনা রপ্তানি করে আয় করেছে প্রায় ২১ কোটি ডলার। কিন্তু বাংলাদেশ আর পিছিয়ে থাকতে চাইছে না। এবার বিশাল এই সামুদ্রিক সম্পদ কাজে লাগাতে ৬১ কোটি টাকার প্রকল্প নিয়েছে সরকার। প্রকল্পের আওতায় গভীর সমুদ্র ও আন্তর্জাতিক জলসীমায় অনাহরিত টুনা ও সমজাতীয় মাছ ধরা হবে। এর মাধ্যমে গভীর সমুদ্রে মাছ ধরার অভিজ্ঞতা হবে, পাশাপাশি তৈরি হবে গভীর সমুদ্র থেকে টুনা ও সমজাতীয় মাছ ধরার প্রশিক্ষিত এবং দক্ষ জনবল। টুনা ও সমজাতীয় মাছ ধরায় বেসরকারি বিনিয়োগকেও উৎসাহিত করা হবে এই প্রকল্পের মাধ্যমে। এসব উদ্দেশ্যে নেওয়া প্রকল্পটির নাম গভীর সমুদ্রে টুনা ও সমজাতীয় পেলাজিক মাছ আহরণে পাইলট প্রকল্প। প্রকল্পটি মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উদ্যোগে মৎস্য অধিদপ্তর বাস্তবায়ন করবে। এতে খরচ হবে প্রায় ৬১,৬,০০,০০০ টাকা। এর পুরো অর্থ দেবে সরকার। ২০২০ সালের জুলাই থেকে ২০২৩ সালের জুনের মধ্যে প্রকল্পটি বাস্তবায়ন হবার কথা রয়েছে। প্রকল্প বাস্তবায়নের ৩টি লং লাইনার, প্রকৃতির ফিশিং ভেসেল ক্রয় ও পরিচালনা, টুনা ও সমজাতীয় পেলাজিক মৎস্য আহরণ, গভীর সমুদ্রে মাছ আহরণের কর্মকৌশল ও কর্মপরিকল্পনা প্রণয়ন, ক্রুসহ টুনা আহরণে নিয়োজিত ১০০ জনকে প্রশিক্ষণ এবং ৩৭ দেশি ও ৭ জন আন্তর্জাতিক পরামর্শক নিয়োগ করা হবে। মৎস্য অধিদপ্তর সূত্র বলছে, বাংলাদেশের ক্ষুদ্রায়তন মৎস্য সেক্টরের মাধ্যমে সামুদ্রিক মৎস্য সম্পদ আহরণ প্রধানত সাগরের অগভীর অঞ্চলের মধ্যে সীমাবদ্ধ। অনেক ক্ষেত্রে মৎস্য আহরণ আইন সঠিকভাবে প্রতিপালিত হয় না, যাতে মৎস্য মজুদে কিশোর মাছ প্রবেশন মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। ইতিমধ্যে মৎস্য আহরণ ৪টি ফিশিং গ্রাউন্ডের মধ্যেই সীমাবদ্ধ রেখেছে আধুনিক ইন্ডাস্ট্রিয়াল ট্রলার। অথচ দেশের খাদ্য নিরাপত্তা ও অর্থনৈতিক উন্নয়নে মৎস্য সেক্টরের অবদান অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিদিনের খাদ্য তালিকায় প্রায় ৬০% আমিষের যোগান দেয় এই মাছ। বাংলাদেশ অর্থনৈতিক সমীক্ষা ২০১৯-এর তথ্য মতে দেশের মোট দেশজ উৎপাদন বা জিডিপির ৩.৫০% এবং মোট কৃষিজ আয়ের প্রায় ১/৪ মৎস্য খাত থেকে আসে। বিগত ১০ বছরে এ খাতের গড় জিডিপি প্রবৃদ্ধি অর্জিত হয়েছে প্রায় ৫.২৬%। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি গভীর সমুদ্রে মাছ আহরণ প্রকল্পের সঠিক তথ্য উপস্থাপন করতে। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনার পরামর্শ থেকে থাকলে তা কমেন্ট করে জানাতে পারেন। নিশ্চয়ই আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।